পাপন তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। পাপন তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। পাপন তুমি ভয় পেও না, আমরা আছি তোমার সাথে। দাঁড়ান 1 মিনিট, আমি বলি। আজকে আমি পাপন ভাইয়ের নিয়ে কিছু কথা বলি। পাপন ভাই এমন একজন ব্যক্তি যার সাথে অন্য কোনো মানুষের, সাধারণ মানুষের তুলনা হয় না। বিসিবি সভাপতি পাপন ভাই অন্য কোনো মানুষের সাথে তার কোনো তুলনা হয় না। সাধারণ মানুষ, আমাদের মতো সাধারণ মানুষের সাথে তার কোনো তুলনা হয় না। অতুলনীয় একদম একটা মানুষ, সাদা মনের মানুষ। তার মনে কোনো সন্দেহ, কোনো ঝামেলা বা কোনো দুর্নীতি এরকম কোনো কিছু তার মনে নাই, আমরা কেউ খুঁজে পাই না। তার মানে সে একজন কাদামাটি দিয়ে তৈরি, শান্তশিষ্ট, নম্রভদ্র একজন মানুষ। এইবার আসল কথায় আসি। এখানে কারো পাঁচারটে আসি নাই, কারো পাঁচে আটবও না। এখানে হক হালালি রিয়েল অথেন্টিক কথা বলার জন্য আমি এই জায়গায় আছি। এটা হচ্ছে আমার জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। কলা গাছ, আম গাছ, চালতা গাছ, এগুলোর ভিতরে আসলে আমি অনেক রাস্তার পাশে জায়গা বানায় তারপর আমি এই জায়গায় ভিডিওটা করতেছি। ফোনটাও আমার না, চাহাতো ভাইয়ের ফোন। কারণ আমার ফোনের ক্যামেরা এতটা ভালো না, নিচে ফেলানো আছে ফোনটা। মাইক্রোফোনটা ঘরের ভিতর ছিল কিনা 6 মাস আগে কিনে রাখছিলাম, কিন্তু কোনো কাজে আসেনি, আজকে ব্যবহার করতেছি। তো পাপন ভাই আর সাথে আছেন নির্বাচক নান্নু ভাই। নান্নু ভাইয়ের ব্যাকগ্রাউন্ডে তো আমরা অনেকে জানি, লাইফে কোনো ছয় নাই, তারপরও প্রধান নির্বাচক সে। পরবর্তীতে যদি আমি যদি কখনো ক্রিকেটার হতাম, জীবনে ছয় মারতাম না, কারণ নান্নু ভাই যেদিকে যায় আমিও সেদিকে যাই। আর পাপন ভাই পৃথিবী, এই যে বাংলাদেশের যে আমাদের গ্রামঘাটের অবস্থা, আমাদের যে গ্রাম, এই গ্রামের যে রাস্তা উন্নতি হয়ে গেল, উন্নতি আমেরিকার রাস্তার মতো হলো, কিন্তু পাপন ভাই তার পথ ছাড়ি নেই। আশা করি আগামীতে, কত বছরের কথা বলবো, 10-20 বছর আগামীতে পথ ছাড়বেও না। সরকার পরিবর্তন হবে হবে করে নির্বাচন আরেকটা চলে আসছে। অনেকে ধারণা করতেছে সরকার পরিবর্তন হবে, অনেকে ধারণা করতেছে হবে না। কিন্তু পাপন ভাই জায়গায় আছে। পাপন ভাই লড়বে না, পাপন ভাই কেউ লড়াইতে পারবে না। পাপন ভাইয়ের নিয়ে কথা বলছিলাম। আসলে সত্যি কথা বলতে গেলে আমাদের একটু, আমার তো কম বেশি একটু লজ্জা আছে, কিন্তু এই ব্যক্তিটার মোটে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এই যে দেশের মানুষজন আন্দোলন করে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, ইন্ডিয়ার প্রেসিডেন্ট, প্রত্যেক বোর্ড প্রেসিডেন্ট যারা, মানে ক্রিকেটের বোর্ড প্রেসিডেন্ট, দেশের প্রেসিডেন্ট না, শ্রীলঙ্কার বোর্ড প্রেসিডেন্ট, ইন্ডিয়ার বোর্ড প্রেসিডেন্ট, এরা 6-7 বার, শ্রীলঙ্কা 4 বার, ইন্ডিয়ার 7 বার প্রেসিডেন্ট পরিবর্তন হয়ে গেছে। তারপরেও এই পাপন ভাই এখনও কিন্তু তার জায়গায় আছে। এই যে পৃথিবীর সব থেকে কঠিন কাজ কোনটা জানেন? পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে একজন স্বৈরাচারকের পিছন থেকে তার আসনটা কেড়ে নেওয়া। পাপন ভাই ক্রিকেটে কি করতেছে, ক্রিকেটটারে এভাবে ধ্বংস করে দিচ্ছে নান্নুর সাথে, নান্নু আর পাপন ভাই। তা এটা কিন্তু দেশের মিডিয়ারে বুঝতে দিচ্ছে না, তাই তার আসনটা কেড়ে নিতে যাচ্ছে না। আমরা চাই যে মাশরাফি ভাই, বা তার একটা এরকম অভিজ্ঞতা আছে, সে একজন ভালো সিলেক্টারও হতে পারে জীবনে। আমার মতে তারে বোর্ড প্রেসিডেন্ট দিলে অনেক ভালো হয়। এলাকা না, সরি, দেশের মানুষ চাই যে মাশরাফি বোর্ড প্রেসিডেন্ট হোক। আপনারাও তো অবশ্যই চাইবেন, তাই না? মাশরাফি, পাপন ভাই একমাত্র ব্যক্তি যে এত বছর বোর্ড প্রেসিডেন্ট থাইকেও বাংলাদেশ ক্রিকেটের কোনো উন্নতি করতে পারলো না। একটা ট্রফি, তার কাছে ট্রফির প্রত্যাশা করা যায় না। সে বলে যে এই ওয়ার্ল্ড কাপ না, পরবর্তী ওয়ার্ল্ড কাপ, মানে আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ, নেক্সট জীবনে শেষ হবে না। এটা হচ্ছে পাপন ভাই।